ওর জন্য তো পালাবো বাইরে। কথাবার্তা চলছে, পালাবো, থাকবো না। আর মেশিন মেশিন চালানো যদি শিখতে পারো আরো বেশি হবে। তাহলে কালী পুজোর সময় ছুটি থাকে, এখানে কি বোম্বে যাবে কত 6 ঘন্টার মধ্যে যাবে, 3-4 ঘন্টা লাগে, 3-4 ঘন্টা। হ্যাঁ ওইরকম হবে। এই কালকে বলবো যে আমিও এসেছি ঘুরে।